হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলো আজকে ব্লগটাকে শুরু করলাম এই ফুল গাছ লাগানো দিয়েই। অ্যাকচুয়ালি এই ফুল গাছের চারাগুলো ছোটো আন্টির বাড়ি থেকে সেদিন নিয়ে এসেছিলাম, আন্টি দিয়েছিল। তো চটজলদি সকালবেলায় উঠে আমি এই ফুলের গাছগুলো লাগিয়ে ফেললাম। অ্যাকচুয়ালি ফুলের গাছ আমি খুব ভালোবাসি, তবে আমি সেভাবে লাগাতে পারি না, মাই লাগায়। তবে মা একটু কাজের মধ্যে ছিল, তাই ভাবলাম যে গাছগুলোকে ঝটপট লাগিয়ে ফেলি, নয়তো আবার গাছগুলো মারা যায়। তারপর নিচে গিয়ে আমার বেশ কিছু কাজ ছিল। কাজ বলতে আজকে বড় মামিরা আমাদের বাড়িতে আসবে, তাই সব ঘরে ঘরে একটু বেড কভারগুলো চেঞ্জ করছিলাম, তার মধ্যে আমার ঘরেও। আর এই বেড কভারটা মা নতুন রেখেছিল, তো আমার খুব ভালো লাগে হোয়াইট কালারের বেডশিট। তো এই যে বেডশিটটা তোমাদেরকে একটু দেখাই, আর এটা হচ্ছে পিছনের ক্যাটলগটা দেখলে বুঝতে পারবে অ্যাকচুয়ালি বেডশিটটা পাতলে ঠিক কেমন লাগবে। আর কিছুক্ষণের মধ্যে বেডশিটটা আমি পেতে ফেলি। তো আর বেশি কথা বলছি না তোমাদের সাথে, তো চলো ঝটপট বেডশিটটা পেতে ফেলি। Welcome to Lippy Appa vlog. Subscribe, like and share. কাদের বাড়ি এসেছো আজকে? Lippy Appa. জোরে বলো একটু। Lippy Appa. ভালো লাগছে? হ্যাঁ। বোনকে দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো যে গেস্ট অলরেডি আমাদের বাড়ি চলে এসেছে, আর মামি অনেক মিষ্টি নিয়ে এসেছিলো, সেগুলোই আমি আনবক্সিং করছি। আর আমাদের দিক থেকে এই ছিল একটা ছোট্ট আয়োজন, তেমন কিছুই নয়, ওই সন্ধ্যের কিছু স্ন্যাক্স, মিষ্টি, কিছু ভাজা, তারপরে ফল, এই সমস্ত কিছুই ছিল। আর মামিদেরকে লাঞ্চে আসতে বলা হয়েছিল, তো মামি বললো যে না, লাঞ্চে আর যাচ্ছি না, সন্ধেবেলায় যাব। তো এই যে সন্ধেবেলার এই ছোট্ট একটা আয়োজন। আর তারপরে মা একটু চালের রুটি মাংস বানিয়েছিল, কারণ আমার যে বোন আছে সাদিয়া, মানে ও বড়, তো ও এই চালের রুটি মাংস খেতে খুব পছন্দ করে, তো যার জন্য মা বানিয়েছিল। আর এই যে আনায়া আমাদের ছোটো বোন, মানে কাজিন সিস্টার, তো ওকে একটু আমি চুল টুল বেঁধে আর কি রেডি করছিলাম। এদিকে ঘোরো আনায়া। হ্যাপি? হ্যাঁ হ্যাপি। আচ্ছা, কি নাম আছে? তুমি তো চলে যাবে, আমাদেরকে মিস করবে? হ্যাঁ। কতটা? কত? অনেক না কত? অনেক। অনেক। বাংলা বলো ভালো করে, বলো আমি বলো না, বলো আমি আমি অনেক অনেক মিস মিস করব। করব। গুড। আনো টাটা। এদিকে মামিরা তো চলে গেল, আর এদিকে মামি নিয়ে এসেছিল কিছু গিফট। আর এই যে দেখতে পাচ্ছ এখানে একটা ব্যাগ আছে, তারপর কিছু চকলেট আছে, আর ভাইয়ের জন্য একটা সোয়েটার ছিল। আর আগের দিনের ব্লগে নিশ্চয়ই দেখেছো, মাদের মানে আমার আন্টি মাদেরকে শাড়ি দিয়েছে মামি, মানে শাড়ি গিফট করেছে। তো এই যে সব মিলিয়ে এই যে এগুলোই হচ্ছে আমাদের এবারের গিফট। তো এগুলোই ছিল। তো আমার তো পার্সোনালি আমার ব্যাগটা ভীষণ পছন্দ হয়েছে, আর আমি বিভিন্ন রকমের ব্যাগ খুব পছন্দ করি। আমি নিজেও চেষ্টা করি বিভিন্ন রকমের ব্যাগ কেনার এবং ইউজ করার। তো ওই ব্যাগটা আমার পার্সোনালি ভীষণ ভালো লেগেছে। যদি আমার ব্লগটা মামি এবং সাদিয়া আপনারা দেখেন তো থ্যাংক ইউ, গিফটটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো ব্যাগটা সত্যিই খুব সুন্দর, আর স্টোরেজ আছে বেশ অনেকটাই। আর এখানে ছিল স্লিংটা, তোমাদের দেখালাম। আর এটা হচ্ছে লিপস্টিক, আমি তো লিপস্টিক ভীষণ ভালোবাসি, সেই কথা মনে রেখেই মেবি মামি আমাকে দিয়ে। আর ছিল ব্যাগের মধ্যেই সুন্দর চাইনিজ পাখাটা। তো সব মিলিয়ে এই ছিল আজকের আমাদের গিফট মামির পক্ষ থেকে। আর হ্যাঁ, আমার ব্লগগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো চলো আবার নতুন কোনো ব্লগে নতুনভাবে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।